আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শীতের সকালের মতোই মনে হচ্ছে। আবহাওয়াটা খুব ভালো লাগছে। রাত্রে ঘুম ভেঙে গেছে, তো অনেক ঘুমাইতে চেষ্টা করলাম, ঘুমাইতে আর পারিনি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বাসার ছাদে চলে আসলাম। দেখুন আমার বাসার ছাদ থেকে কত সুন্দর ভিউ। বাসার সামনে একটা পার্ক আছে, দোলনা, এখানে ওয়াকিং ওয়ে আছে হাঁটার। তো আসলে সকালবেলা উঠে এত সুন্দর দৃশ্য, পাখির ডাক, এখনও সূর্যোদয় হয়নি। চিন্তা করলাম আপনাদের সাথে এই প্রাকৃতিক দৃশ্যগুলো শেয়ার করি। এই উদ্দেশ্যেই ভিডিওগুলি করা। দেখতে থাকুন। দেখুন আমাদের ছাদে ছাদ কৃষি করা হয়। আমাদের ছাদে অনেকগুলো কবুতর আছে। কবুতরগুলো সকাল সকাল তারা উঠে, আসলে প্রকৃতি তো কখনো ঘুমায় না, প্রকৃতির মতো চলতে থাকে। আমরা ঘুমাই, আবার ঘুম থেকে উঠি। দেখুন আমাদের ছাদে কত সুন্দর কমলা গাছ, এগুলো মূলত মালটা। এখানে মুরগি আছে, একটু আগে মোরগ ডাকলো, আপনারা শুনতে পাচ্ছেন। এই দৃশ্যগুলো আসলে আমরা এখন আর আগের মতো পাই না, একমাত্র গ্রামে গেলে পাওয়া যায়। কিন্তু শহরের এই ইট পাথরের দালানে বন্দি জীবনে এগুলো দেখা আসলে খুবই মুশকিল। দেখুন আমাদের ছাদে এই যে আম গাছের মুকুল আসছে, মুকুলগুলো খুব সুন্দর। এখন তো গ্রামে গেলে মুকুলের ঘ্রাণে খুব ভালো লাগে, কিন্তু আসলে শহরে তো এই ধরনের জিনিসগুলো দেখা যায় না। এখনও দেখেন আপনারা, এখনও সানরাইজ হয়নি। আমাদের ছাদ থেকে আরও অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। প্রকৃতি আসলে আমাদের জন্য সর্বদাই সেজে থাকে, কিন্তু আমরা আমাদের জীবনযাপনের কারণে প্রকৃতিকে নষ্ট করে চলেছি প্রতিনিয়ত। দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে কত সুন্দর একটি বাগান। এখানে প্রকৃতির অনেক লীলাভূমি, অনেক প্রাণী জগৎ, বাস্তুসংস্থান, এগুলো আসলে অনুভব করার বিষয়। চলুন আপনাদেরকে আরও কিছু দৃশ্য দেখাই। দেখুন আমাদের কুমড়া গাছে কি সুন্দর ফুল আসছে। আশা করি ভবিষ্যতে হয়তো কুমড়াগুলো অনেক বড় হবে, সুন্দর হবে। এই শীতের সকালে লাউয়ের ডগা বা কুমড়ার ডগা, এগুলো আসলে ছোটোবেলার গ্রামীণ জীবনযাপন, গ্রামীণ দৃশ্য, কিন্তু দেখতে খুব ভালো লাগে। এগুলো দেখলে গ্রামের কথা খুব মনে পড়ে, তাই আপনাদেরকে দেখানো। দেখুন এই গাছটাতে কত সুন্দর একটা কুমড়া আসতেছে, কুমড়া ফুল। আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। এটা আসলে সম্ভবত স্ত্রী ফুল, এটা থেকে কুমড়া হবে। আরও কিছু গাছ আছে। আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনারা সবাই লাইক করবেন। শহরের এই ইট পাথরের দেয়ালে আসলে এই ধরনের দৃশ্য দেখতে পাওয়া খুবই মুশকিল। তো আজকে সকাল সকাল উঠতে পেরে খুব ভালো লাগছে। চেষ্টা করবো প্রতিদিন এরকম সকাল সকাল উঠে খোদা প্রদত্ত প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করার জন্য। দেখুন আমাদের ছাদে মুরগির বাচ্চাও আছে, কত সুন্দর। একটা মুরগি তার বাচ্চাগুলোকে নিয়ে খুঁজে খুঁজে খাবার খাওয়াচ্ছে, খুব ভালো লাগে এগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো ভিডিওতে।